গাইস দেখুন কত সুন্দর গাছগুলো। তোর মাঝে যে 13 মিনিটের ভিডিওটা এডিট করে দেই, মেহেদি দেওয়া দিব। দেখুন কত সুন্দর প্রাকৃতিক একটা সৌন্দর্য। এগুলো বলে বেড়ে গাছ। বাগানে গাছে পাতা ও ফুল ছেড়ে সম্পূর্ণ নিষেধ এখানে লেখা। প্রাকৃতিক সৌন্দর্য। যেমন মেয়ে টুকি নিয়ে চলে আসতেছে। পাতাগুলো কত মসৃণ আর সুন্দর, অনেক সুন্দর। দেখুন আমি হাত দিচ্ছি, দেখছেন অনেক দারুণ দেখতে। আমার খুবই ভালো লাগছে পাতাগুলো দেখে। বেড়ার মতো ছড়ে আছে দেখুন। আম্মু তুমি ওদিকে যাও, আসো আমরা দেখি সবজি বাগান দেখি কি কি সবজি এখানে আছে দেখি। আসো, চিড়িয়াখানায় যে এত সুন্দর পরিবেশ, না আসলে বুঝতাম না। কি সুন্দর ডাটা, এখন ঢেঁড়স গাছ, এই যে ডাটা, পাতা ছিঁড়ো না বাবা, ছিঁড়তে হয় না। ডাটা দেখুন, এখানে আবার পুঁই শাক। দেখুন দেখেন ঢেঁড়স। এখানেও দেখো ইমু পাখি আবার। হ্যাঁ আসো আম্মু আমরা এদিক দিয়ে যাই। হ্যাঁ আসলে আমি যদি গ্রামে থাকতাম, আমার খুব ইচ্ছা, আমার প্রাকৃতিক সৌন্দর্যটা বেশি ভালো লাগে। দেখুন ঢেঁড়সের গাছ, এই যে ঢেঁড়স বের হচ্ছে, এই দেখুন একটা ঢেঁড়স কি সুন্দর। ওয়াও দেখো আম্মু কি সুন্দর ঢেঁড়সটা। এই যে গাছটাতেও আছে একটা ঢেঁড়স, দেখো। হ্যাঁ ঢেঁড়স, আর এটা ঢেঁড়সের ফুল। হ্যাঁ আম্মু আসো, তুমি আসো বাবা, তুমি ধরো না, হাত চুলকাবে। আসো, এই যে ফুল। আসো খুঁজে বের করি। কোথায় গেল বাবা, কোথায় হারিয়ে গেল? আসো তুমি, কোথায় হারিয়ে গেল তোমার বাবা? কোথায় গেল মা? আসো। হ্যাঁ কোথায় গেল? আসো আমরা খুঁজতেছি। মাথায় ব্যান্ডটা দাও মা, হাতে না নিয়ে মাথায় দাও, সুন্দর লাগে তোমাকে। তুমি বুঝো না কি হলো মা? আসো। কি হলো বাবা, তুমি কি রাগ করেছো? ওরে বাবা, এই দেখো এই দেখো ইমু পাখি, দেখো দেখো, বাবা কামড় দিবে। তোমার বাবা কোথায়? আসো আসো, এই যে এটা নাও মাথায়, তাইলে এটা পড়ে যাবে না। আচ্ছা আসো। এ বাবা দেখো কামরাঙ্গা গাছ, কি সুন্দর। কামরাঙ্গা কি আছে গাছটায়? নেই, আছে হয়তো পাতার আড়ালে। তো তোমার বাবা হারিয়ে গেল নাকি? আসো আমরা খুঁজে বের করি। আসো, এই যে দেখি তোমার বাবা হারিয়ে গেল। কেন মা, কান্না করো না, কান্না করো না। আসো আস্তে আস্তে আসো মা, আসো। হারিয়ে গেছে? কই হারিয়ে গেল? এ দেখো কি চলে গেল, চলে গেল কাঠবিড়ালি। আসো আসো আসো, কাঠবিড়ালি দেখো।
কাঠবিড়ালি কাঠবিড়ালি কি? হ্যাঁ, কাঠবিড়ালি কাঠবিড়ালি কি বলো? পেয়ারা তুমি খাও? তোমার বাবা খুঁজে পেয়েছো? বাবা খুঁজে পেয়েছো? ভাল্লুক কই ভাল্লুক? এই দেখো আম্মু, সিংহ। আসো, সিংহ। আমার হাত ধরো। এই যে ভাল্লুক, আসো আসো আমার ভাল্লুক। ভাল্লুক দেখি, আসো। তারপর সিংহ দেখবো, আসো মা। ভাল্লুক ওইদিকে চলে গেছে তোর আম্মু। আগে সিংহ দেখি। চলে গেছে। দুর্গন্ধ। সিংহ দেখছো আম্মু? সিংহ, দুইটা সিংহ বাবা খাঁচের ভিতরে। এরা কি খায় জানো? বনের রাজা সিংহ। কি বলো তো আম্মু? সিংহ কি? ওরে বাবা, একটি সিংহ আসতেছে, দেখছো? আসতেছে বাবা। সিংহ কি বনের রাজা? সিংহ কি বনের রাজা বাবা? বাবা কেমনে তাকাইছে এটা? তাকাইছে কেমনে এটা? সিংহ দেখে না, সিংহ আরে আরে দুটো এক লাগে আরে। এই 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 সর্বমুখী লোক বাপ সিংহ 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 এই যে